চিকেন আলু আর ভাত বিরিয়ানি বিরিয়ানি হ্যাঁ মাই নিজে নিজে খাচ্ছে গুড বয়ের মতো বাবা রে দেখো মাই যদি ফিনিশ করে দাও তোমাকে দেবো একটা স্লাইস বোতল হ্যাঁ ম্যাঙ্গো জুস খাবে খাবে তো তাহলে ফিনিশ করো ফার্স্ট ফার্স্ট হ্যাঁ পাইনাপেল কো এটা তো ম্যাঙ্গো ম্যাঙ্গো আছে সব হ্যাঁ ওকে আগে তুমি বিরিয়ানি ফিনিশ করো তুমি বিরিয়ানি তোমার ফেভারিট তাহলে দাদি দিয়েছে না মাই দাদির দুজনকেই দিয়েছে না বাবারে কি সুন্দর মাইত খেতে পারে গুড বয়ের মতো একদম ওয়াও তোমাকে একটা তাহলে আরেকটা জিনিস দেবো কি বলে তো অরেঞ্জ হ্যাঁ ফ্রুট ভালো লাগে না গুড কালকে এনে দেবে না এখন বিরিয়ানি খেয়ে নাও তুমি ঝটপট করে তাড়াতাড়ি লিখে নাও আলু দিয়ে হ্যাঁ চিকেন দিয়ে সব দিয়ে নিজে নিজে খেতে হয় নিজে নিজে খেতে শিখতে হয় কারণ তুমি বড় হয়ে গেছো না বড় হয়ে গেলে নিজে নিজে খেতে হয় মাম্মি খাওয়ায় না